প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, অবশেষে বাংলাদেশ রেলওয়েতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই যেই পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 11,000 থেকে 26,590 টাকা, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। এখানে আবেদনের জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, চাঁদপুর, হবিগঞ্জ, দিনাজপুর, খুলনা, নাটোর, ময়মনসিংহ, রাজশাহী, পটুয়াখালী, ঝালকাঠি, কক্সবাজার জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই জেলাগুলো ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এই পদগুলোতে আবেদন করতে পারবে। এরপরে কম্পিউটার অপারেটর, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 নম্বর গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা। এখানে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধি 2019 অনুযায়ী তফসিল 2 কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে জাতীয় বেতন স্কেল 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের হতে হবে। এরপরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি ক্যাশ সরকার, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 18তম গ্রেডে 8,800 থেকে 21,310 টাকা। এখানেও আপনি 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এ পদে আবেদন করা যাবে এবং কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। অফিস সহায়ক, 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা। এখানে 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য 1 মার্চ 2023 তারিখের যেই নির্দেশনা, অর্থাৎ এর মধ্যে আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে 18 এপ্রিল 2023 বিকেল 4টায়। উক্ত সময়ের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। আবেদন করার জন্য mor.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাকে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। এই জন্য 1 থেকে 3 নম্বর পদে 224 টাকা এবং অবশিষ্ট যে পদগুলো রয়েছে সেগুলোতে 112 টাকা আপনাকে ফি প্রদান করতে হবে। এজন্য টেলিটকের মেসেজ অপশনে চলে যাবেন, গিয়ে টাইপ করবেন MOR, এরপর একটা স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16322-তে। অনলাইনে আবেদন করার পরই আপনি ইউজার আইডিটা পাবেন। এরপর দ্বিতীয় SMS করবেন MOR স্পেস দিয়ে লিখবেন YES, এরপর স্পেস দিয়ে একটা পিন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন 16322-তে। দুটি SMS এর মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ এতক্ষণ ধরে সাথে থাকার জন্য।